Okay, dear students, assalamu alaikum and good morning to everyone. This is Rashid Nawaz, your English teacher. Welcome to my online class again, organized by South Asian School and College, Chattogram. How are you? I'm fine, thank you. I'm also fine by the grace of Almighty Allah. Today, I'm going to take another class of your English second paper. Basically, I will discuss model question 9 in this class. In the last class, I discussed model question 8. Okay. Model question 9. Okay, sir. So, dear students, now I'm going to start today's class. Please listen and watch the class very attentively. সবাই কাঁথা কলম নাও সবাই কাঁথা কলম নিছো দেখা যায় yes sir this is the topic of today's class the topic of today's class is model question 9 Now you can see the learning outcomes of today's class. Actually, after completing this class, you will be able to fill in the gaps with appropriate articles. You will be able to put right form of verbs in the sentences. You will be able to match different parts of the sentences. And finally, you will be able to fill in the gaps with appropriate preposition. Appropriate preposition. Okay. Now everyone open model question 9 yes, slide dekha jay yes sir ha ekhane protome amra article korbo article korbo article gulo ami bole jacchi protome tarpor tumra khata likhba kemon khub druto bole jacchi druto na ami bujhe bolbo eta dekho father how are you today my dear son ashik ekhane ekta conversation dekha jacche এটা কি দেখাচ্ছে কনভারসেশন এ কনভারসেশন বিটুইন এ ফাদার এন্ড সান দা নেম অফ দা ফাদার না এখানে ফাদার নাম মেনশন করা হয় নাই ছেলের নাম বলা হয়েছে মুয়াজ মুয়াজ হাউ আর ইউ টুডে মাই ডিয়ার সান আশিক মুয়াজ বলতেছে ফাইন থ্যাংক ইউ ফাদার বাট হোয়াট অ্যাবাউট ইউ থ্যাংক ইউ আই এম অলসো ফাইন ইয়েস্টারডে ইউ ভিজিটেড স্মৃতি এখানে কি হবে বলো you visited kya hobe you visited a you visited sare ha ekhane a hobe who are with you my class teacher and five of my classmates where did you go we went to village ekhane ki hobe we went to a village কেউ বলো দেয়ার ওয়ার ফাইভ স্মিথিস ইন দ্যাট ভিলেজ ডিড ইউ ভিজিট অল স্মিথিস এখানে কি হবে অল কি হবে অল দ্য স্মিথিস কি হবে অল দ্য অল দ্য অল দ্য স্মিথিস নো উই ভিজিটেড অনলি টু বিকজ টাইম ডিড নট সাপোর্ট আস How do blacksmith look? How do the blacksmith visit? ঠিক আছে? ইনশাআল্লাহ
C number da. এপে ইতা আসো. They look very strong. They look very strong. Cross. এখানে হবে কি? Cross. They look very strong. Did you enjoy visit? Did you enjoy the visiting? Visit. এখানে হবে দা. নির্দিষ্ট করে বোঝাচ্ছে সেজন্য. Did you enjoy visit? তারপরে yes, it is excellent visit. Economy it is an. এই কার এখান থেকে সাউন্ড আসতেছে? একটু সাউন্ড আসতেছে কার থেকে? মিউট করো. এখানে হবে দা. It is the excellent visit. G number. Sorry, it is an. It is an excellent. E number hobe an. An. I understood that they work by themselves. By, ekhane cross hobe. Hey, likhe felo. Misba. Yes. Tumi ektu mute kore rakho. স্যার ওর ইয়া বাংলা ফার্স্ট পেপার ক্লাস ও মিস অনেক বক স্যার. আচ্ছা যাই হোক এখন ঠিক আছে স্যার আমি বলবো. এখন ঠিক আছে লিখে রাখো এই অ্যানসার গুলো লিখো স্যার. লেখা শেষ লিখছি সবার লেখা শেষ. আমার এখান থেকে আওয়াজ আছে তোমাদের থেকে আওয়াজ আছে না নয় আমার থেকে তো সবসময় আওয়াজ আছে ঠিক আছে বুঝছি আমি বুঝছি সমস্যা নেই সমস্যা হবে না মিস বা সবাই বন্ধ রাখো সবাই মিউট করে রাখো যাকে বলবো সে কথা বলবে কেমন আপনি চশমা পড়তেছি তোমরা ইয়া করো এই আমি যাকে বলবো সে কথা বলবো বুঝছো অন্যরা মিউট করে রাখবে সবাই সেকেন্ডটা তো আসো সবাই লেখা হয়েছে আর্টিকেল yes sir সবসময় পড়ছি স্যারের ভাব আসতেছে সারার মধ্যে আচ্ছা আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ দেখো এখানে প্রিপজিশন আছে বাই তারপর আছে উইথ তারপর আছে ফর এরপর আছে ইন এরপর আছে ইন টু অফ তিনবার ইউজ করতে পারবা অফ তিনবার ইউজ করা যাবে ডিয়ার মঞ্জু হিয়ার আই এম গোয়িং টু গিভ ইউ এ ডেসক্রিপশন এখানে হবে অফ এ ডেসক্রিপশন অফ হাউ উই মেড এ ফ্লাওয়ার গার্ডেন ইন ফ্রন্ট অফ আওয়ার স্কুল ইন ফ্রন্ট অফ আওয়ার স্কুল আমি একটু তোমাদেরকে বর্ণনা দেবো কিভাবে আমরা আমাদের স্কুলের সামনে একটা ফ্লাওয়ার গার্ডেন ফুল বাগান করেছিলাম ইন হবে না বি নাম্বার হ্যাঁ ইন ফ্রন্ট অফ এখানে ইন দিবা এতে দিবা যে অফ বিতে দিবা ইন তারপর দেখো উই আর গিভেন এ পিচ ল্যান্ড এখানে এ পিচ অফ উই আর গিভেন এ পিচ অফ ল্যান্ড হুইচ ওয়াজ চোজেন বাই দ্য প্রিন্সিপাল হিমসেল্ফ আমাদের আগে একটা ল্যান্ড দেওয়া হয়েছিল পছন্দ যেটা আমাদের প্রিন্সিপাল স্যার নিজেই কি করে দিয়েছিলেন পছন্দ করে দিয়েছিলেন তাহলে উই ওয়ার গিভেন এ পিচ অফ ল্যান্ড এখানে সিতে হবে অফ হুইচ ওয়াজ চোজেন এরপর হবে কি বাই যেটা আমাদের প্রিন্সিপাল স্যার দ্বারা হ্যাঁ ঠিক আছে দ্য টুলস নিডেড ফর কি বলো সবাই শুনতে পাচ্ছ স্যার
ঠিক আছে দেখো, এখন শুনে যাচ্ছে? হ্যাঁ দেখো, দা টুলস, দা টুলস নিডেড ফর মেকিং গার্ডেন ওয়ার মেড এন্ড দ্য স্টুডেন্ট স্টার্টেড ওয়ার্কিং উইথ দ্য টুলস, উইথ দ্য টুলস, ঠিক আছে? এক নম্বরে উইথ দাও, দ্য ল্যান্ড ওয়াজ, এই নাম্বার দিও, হ্যাঁ এই নাম্বারটা হচ্ছে তোমার দ্য টুলস নিডেড ফর মেকিং, হ্যাঁ স্টার্টেড ওয়ার্কিং উইথ দ্য টুলস, দ্য ল্যান্ড ওয়াজ ডার্ক অ্যান্ড দ্য বিগ পিচ, দ্য বিগ পিস কি হবে, অফ, জি নাম্বার অফ হবে, দ্য বিগ পিস অফ আর্থ ওয়াজ ব্রোকেন অ্যা স্মল পিচেস, ওয়াজ ব্রোকেন ইনটু, ব্রোকেন ইনটু অ্যা স্মল পিচেস, ব্রোকেন ইনটু অ্যা স্মল পিচেস, দ্য ল্যান্ড ওয়াজ ডার্ক অ্যান্ড দ্য বিগ পিচ অফ আর্থ ওয়াজ ব্রোকেন ইনটু অ্যা স্মল পিচেস, ঠিক আছে এখন? সবাই লিখেছ? স্যার এক নাম্বারটা কি বলছিলেন? আমার এখানে সব বুঝা যাচ্ছে না ভালো করে। এক নাম্বারটা অফ হবে। এফ নাম্বার, এফ নাম্বার, এফ নাম্বার উইথ, উইথ, হ্যাঁ জি নাম্বার অফ, ঠিক আছে। সবার শেষ হয়েছে? স্যার আপনি কোন জায়গায় আছেন? চিটাগং, চিটাগং শহরে আছি তো আমার বাসায়। স্যার এরকম না, আপনি আপনার বাসা কোথায় স্যার? কাপাসগোলা চক বাজার। হোস্টেলে থাকেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখো তিন নাম্বারটা একটু দেখো, দ্য লং কোল্ড লুকস লিপস সান দ্যাম ক্লথস লিপস, দেখো পুয়ার, এগুলো দিয়ে আমাদের কি করতে হবে, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কসটা কমপ্লিট করতে হবে, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কসটা কি করতে হবে, কমপ্লিট করতে হবে। দেখো, আই এম গ্ল্যাড টু রিসিভ ইউর লেটার, ইন ইউর লেটার ইউ গেভ ইউ হ্যাভ গিভেন এ ভিভিড ডেসক্রিপশন অফ উইন্টার ইন ইউর কান্ট্রি, আমি তোমার চিঠি পেয়ে খুব খুশি খুশি হয়েছি, ইন ইউর লেটার তুমি তোমার লেটারে একটা বর্ণনা দিয়েছ অফ উইন্টার ইন ইউর কান্ট্রি, তোমার দেশে উইন্টার সম্পর্কে, আই এম নাও রাইটিং অ্যাবাউট উইন্টার অফ আওয়ার কান্ট্রি, এখন আমি তোমার প্রতি লিখতেছি আমাদের দেশের উইন্টারটা কীরকম সেটা। দেখো ডিউরিং উইন্টার পিপল শেভার ইন, এখানে কীভাবে বলো, শেভার ইন কোল্ড, কোল্ড এখানে দেখবো কি ঠান্ডা, কোল্ড, নেচার গ্লোমি, নেচার কি হবে লুকস গ্লোমি, প্রকৃতি দেখতে কি দেখায় গ্লোমি দেখায়, নেচার লুকস গ্লোমি, এখানে বিতে দিবা লুকস, এখানে দিবা কোল্ড, এখানে দিবা লুকস, সাম ট্রিস বিকাম বেয়ার অফ, বেয়ার অফ লিপস, বেয়ার অফ লিপস, পাতা পাতা ছাড়া হয়ে যায়, পাতা থাকে না, becomes bare of leaves, again the leaves dao, days become very short and the night are very, again hobe long, din chuto hoye jay rat boro hoye jay, sir ei number ta abar bolben, amar ekhane current chole gelo, ei number, yes ei number e diba cold, during winter people shiver in cold, nature looks gloomy, again hobe ki nature looks গ্লোমি, সাম ট্রিস বিকামস বেয়ার অফ লিপস, এখানে হবে পাতা, মানে সব পাতা ঝরে যায় গাছ থেকে, কি হয়ে যায় পাতা ঝরে যায়,
days become very short and nights are very long. Din chuto hoye jay shitkale, ratta ki hoye jay, boro hoye jay. In the morning, people bask in the sun. Shokal bela surjer moddhe manush ki kore rude daray ar ki gorom ba thanda theke bachar jonno. The rich people put on their warm clothes. Ekhane hobe ki clothes, warm clothes. Jara ektu dhoni ache tara shiter mota mota kapor gula pore. Tarpor during the winter season e the ekhane ki hobe j number, the poor suffer much. Goribra shite eto bhalo kapor porte pare na, tara ektu bhuge mane shitkale tara tar ektu suffer kore. Ha, tarpor hocche tomar they G number poor. Upar ase shobdo gulo dekho eta poor. Dekho winter season suffer much. Hey. Tarpor hocche je they have no warm clothes to put on. তাদের একটু গরম লাগে যে এরকম কোনো কাপড় পরার মতো থাকে না. দ্য গ্যাদার স্ট্র দে এইটা দে. তারপর দেখো দে গ্যাদার স্ট্র অ্যান্ড ড্রাই লিভস. শুকনো পাতা, তারা শুকনো পাতা সংগ্রহ করে ওই যে জ্বালিয়ে আগুন ধরিয়ে দিয়ে একটু ঠান্ডা থেকে দূরে থাকার জন্য, ঠান্ডা থেকে রিমুভ পাওয়ার জন্য, ঠিক আছে, মুক্তি পাওয়ার জন্য. And burn, এখানে হবে কি হবে burn them, পাতাগুলোকে পোড়াই জ্বলাই, to make fire, আগুন ধরানোর জন্য. এভাবে বর্ণনা করছে আর কি. এভাবে আমাদেরকে fill in the blanks টা কমপ্লিট করতে হবে. সবার লেখা হয়েছে? সবাই লিখেছ? বুঝি নাই. I am that বলুন না স্যার একটু. I am J. I have a lips. J have a them. Them. ঠিক আছে কোন? কেন? দুইবার করে দেওয়া আছে, দেখো ভালো করে দুইবার দেওয়া আছে. রোহান আর সোহান কে বলছি, রোহান আর সোহান শুনতে পাচ্ছ? রোহান সোহান তোমরা খাতা কালেক্ট করে নিয়ে যাও, পরীক্ষার খাতা নিয়ে যাও আর প্র্যাকটিস শীট নিয়ে যাও অফিস থেকে এসে, ঠিক আছে? জি স্যার. পরীক্ষা কখন? পরীক্ষা কখন বলো আগে দেখি, আগে পরীক্ষাটা জানো কিনা. পরীক্ষা কখন? 26 তারিখ. হ্যাঁ 26 তারিখ. পরীক্ষা দেওয়ার জন্য খাতা লাগবে না? Yes স্যার. প্র্যাকটিস শীট লাগবে না? কি পড়তে হবে সেটা জানার জন্য? 12 জনের সাথে. আজকে যাও, আজকে নিয়ে যাও অফিস থেকে নিয়ে যাও, অথবা কালকে নাও, অবশ্যই নেবা. কেমন? ঠিক আছে. আমরা আরেকটা করবো এখন, 4 নম্বরটা. চার নম্বরটা একটু সবাই দেখো, এটা আমি লিখবো. এটা তোমরা পরীক্ষা ভুল করো তো, তোমরা লিখতে জানো না তো এটাতে, এই জন্য এটা একটু আমি লিখবো এখন, ঠিক আছে? দেখা যাচ্ছে?
পরীক্ষা লিখবে কিরকম সেটা একটু দেখাই দি। ঠিক আছে, হ্যাঁ নাম্বার রবীন্দ্রনাথ ওয়াজ বর্ন এট যশোর, না জোড়াসাঁকোর ইন কলকাতা এট 7 মে 1861। ঠিক আছে, এটা আমরা পুরো লিখবো এখন। রবীন্দ্রনাথ ওয়াজ বর্ন এট ইন কলকাতা অন 7 মে 1861। এভাবে মাঝখানে কোনো কিছু থাকবে না, ঠিক আছে। বি নাম্বার হিজ ফাদার ওয়াজ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। Father was Maharshi Devendra Nath Tagore. ঠিক আছে, এই দেখতেছো তোমরা, তোমরা কি দেখতেছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হি হ্যাড নো রেগুলার স্কুল এডুকেশন, হি হ্যাড নো রেগুলার এডুকেশন, হি হ্যাড নো রেগুলার এডুকেশন। তিনি যে নিয়মিত এই যে তোমার সিস্টেমেটিক যে পড়ালেখা এটা ছিল না ওনার, বাসায় পড়ালেখা করতো রেগুলার। এখানে একটা স্কুল হবে, রেগুলার স্কুল এডুকেশন। ডি নাম্বার হি ওয়াজ এডুকেটেড এট হোম, তাকে বাসায় পড়ালেখা শেখা হয়েছিল, বেশি বাসায় পড়ালেখা করেছিল। হি ওয়াজ এডুকেটেড এট হোম। ঠিক আছে, সবার কাছে ক্লিয়ার এটা এখন? এভাবে পরীক্ষা লিখবা। অনেকে মাঝখানে কি লেখে, এখানে প্লাস চিহ্ন দেয়, অনেকে কমা দেয়, হাইফেন দেয়, সেমিকোলন দেয়, এগুলো দেওয়া যাবে না। এক লাইনে আমরা এ বি সি ডি এভাবে দিয়ে লাইনটা লিখে ফেলবো, কেমন? এটা হচ্ছে নিয়ম। সবাই তো বুঝতে পেরেছ? তাহলে দেখো আমাদের ক্লাস শেষের দিকে আজকে এই পর্যন্ত করাবো আর কি, কেমন? নেক্সট আমরা যে অংশটা বাকি আছে এটা নেক্সট দিন করবো, পাশাপাশি আমরা ইমেল লেখার নিয়মগুলো পড়বো, ইমেল লেখার নিয়মগুলো পড়বো। ঠিক আছে সবাই, তাহলে খাতা কালেক্ট করে নিবা, প্র্যাকটিস শিট কালেক্ট করে নিবা অফিস থেকে অবশ্যই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, উইশ ইউ অল দ্য বেস্ট, থ্যাংক ইউ সো মাচ, সি ইউ এগেইন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ওয়া আলাইকুম আসসালাম। ওয়া আলাইকুম আসসালাম।